নমস্কার। নমস্কার, আমরা ব্যাঙ্গালোরের বাঙালি। এই যে আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন রকমের ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে চ্যালেঞ্জিং ব্লগ। কেমন? এটার মধ্যে দেখো, আচ্ছা তুই বল এটার মধ্যে কি কি আছে? মোমো তো দেখতেই পাচ্ছ। না, তার আগে আমরা বলি এটা কি। এটা হচ্ছে ইটিং চ্যালেঞ্জ। Eating challenge, হ্যাঁ। ইটিং চ্যালেঞ্জে আমরা কি খাবো? প্রচুর খাবার আছে, খাবারগুলো একবার একবার করে দেখে নিই। এটা হচ্ছে একটা পনির পাফ, বড় সাইজটা হচ্ছে এই বড় কিন্তু, ওকে। তারপর এটার মধ্যে আছে হচ্ছে একটা পেস্ট্রি, পাইনঅ্যাপল পেস্ট্রি, ইয়ামি টেস্টি। কিন্তু যখন তাড়াতাড়ি খেতে হবে কেমন হবে জানি না আমরা। আরে দারুণ, আমি তো ফার্স্ট। আচ্ছা, তারপরে আছে এখানটাতে হচ্ছে, এটা হচ্ছে ভেজ মোমো। ভেজ মোমো আমারটাতে আছে 1টা 2টো 3টে 4টা 5টা 6টা 7টা। আমারও সেম। ঠিক আছে। আর এটা আছে একটা পনির মোমো। হ্যাঁ, এটা পনির মোমো আমার প্লেটে আছে 1 2 3 4 5 6 7টা। তো 7টা ভেজ মোমো, 7টা পনির মোমো, এই হচ্ছে পনির পাফ, বিরাট বড় সাইজের পেস্ট্রি। হ্যাঁ, তার আগে একটা কথা বল, হ্যাঁ। এখানে 8টা কেন রে? ধরে ফেললে। আমি ভেবেছি এখানে 8টা, ও 7টা বলে যাচ্ছে, আমি গুনছি। আরে 7টা কোথায়? এটা 7টা, এখানে 8টা দিয়েছে। এবার যখন আমি খেলবো না, এরকম করে, আমি না, খেলবো না। ঠিক আছে, ওটা না হয় আলাদা ভাবে রাখ। এই প্লেটটাতে রেখে দাও, এই প্লেটটাতে রেখে দাও, এখানে রেখে দাও। না, আমি ওই দিকটাতে, ওই প্লেটটাতে। আচ্ছা, ঠিক আছে, ওই প্লেটে থাক। হ্যাঁ, এটা আলাদা হয়ে গেল। আচ্ছা, এবার আর কোনো অসুবিধা নেই। বাবা, প্রথমেই চিটিং। আচ্ছা, আমি ভেবেছিলাম কি যে গুনবেই না, কেউ কি আবার গুনবে না? 1 2 কাজে আমি হারবো, তাই তো? অত সস্তা। আচ্ছা, আর একটা ব্যাপারটা হচ্ছে যে এই চাটনিটা, এইটার সাথে আছে একটা রেড চাটনি মানে অনলি ঝাল লঙ্কা। এখানে একটা ওই যে কি লঙ্কাটা বলে যেন একটা পাওয়া যায় না, শুকনো লঙ্কা, যেটা খুব ঝাল। হ্যাঁ, গুন্টুরের না? হ্যাঁ, ওইটার এটা লঙ্কা, এটা খুব ঝাল চাটনি। এই চাটনিটা এই সামনে ভিজিবল রেঞ্জে রাখা হলো। এটা কিন্তু পুরোটা শেষ করতে লাগবে। আচ্ছা, চাটনিটা এটার মধ্যে রেখে দিই, এটার মধ্যেই রেখে দিই, তাহলে দেখা যাবে, তাই না? হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা মিডিয়াম চাটনি। কিন্তু এই দুটো চাটনি আমারও আছে। হ্যাঁ, দুটো চাটনি কিন্তু পুরোটা শেষ করতে হবে। আমি শেষ করে দেখাবো, আমি শেষ করে এই যে ভিজিবল রেঞ্জে রাখো, ওখান থেকে দেখা না, আমার খেতে অসুবিধা হবে না, আমাকে তাড়াতাড়ি খেয়ে জিততে হবে না। না, তাহলে তুমি ওই হাত দিয়ে ওদিকে তো গেলে ওনারা দেখবেন কেমন করে? আমি দেখিয়ে দেবো। না, এখানে রাখো, এখানে। আরে না, সব চোখের তোমার সামনে। সুবিধা মতো তুমি এটা দিয়ে খাবে, আমি এই যে ফেস দিয়ে কেমন করে খাবো? আর এই যে জল, ওরও 1 গ্লাস আছে, আমারও 1 গ্লাস আছে। এটা হচ্ছে, কেউ জল খেতে পারবে না। মাঝখানে যদি যতই ঝাল লাগুক, কেউ যদি জল খায় তাহলে 30 সেকেন্ডস তাকে বসে থাকতে হবে, অপরজন খেয়ে যাবে। 30 সেকেন্ডস পরেই সে যোগ দিতে পারবে। মানে এটা হচ্ছে পেনাল্টি টাইম 30 সেকেন্ড যদি মাঝখানে জল খাওয়া হয়। আর না হলে যদি দুজনের মধ্যে কেউই জল খেলো না, তাহলে সবার খাওয়ার পরে এন্ডে জল খেয়ে মুখ হা করে দেখাতে লাগবে। লাস্টে তুমি যত খুশি জল খাও, একটু অল্প খাও, বেশি খাও, কোনো ব্যাপার নেই। কারেক্ট। আর যে হারবে তার জন্য একটা বিরাট বড় একটা সারপ্রাইজ থাকবে। ওটাকে কি বলে? সারপ্রাইজ পানিশমেন্ট। হ্যাঁ, সেটা পরে বলবো। সারপ্রাইজ এই যে হ্যাঁ, মোটেই না, এদিকেই হবে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তা আমরা এখন স্টার্ট করছি। ঠিক আছে, তো খাওয়া স্টার্ট করবো। এই 1 2 3 স্টার্ট। বাবারে, খুব ঝাল তো। একটু আস্তে খা, ঝাল তো, একটু আস্তে খা। ঠিক বলিনি বলো? একটু আস্তে আস্তে খা। যা পানিশমেন্ট আছে। ঝালটা কিন্তু খুব ঝাল, তাই না? জল খাবো? কাও।
দেখো বুঝতে পারতে আমি দিচ্ছি। তুই আস্তে ধীরে খা না। তোমার ঠাড়াটা এদিকে আনো, দেখা যাচ্ছে না পুরোটা। তোমাদের সরিয়ে দিলে। না না, আমি তো খেয়াল করতে পারছি না। তুই খেয়াল টেয়াল করে আস্তে ধীরে সুন্দর করে খা। কে তাড়াতাড়ি খেতে বলেছে না ওকে? আচ্ছা, তুমি যে খালি ওটা খাচ্ছ না, রেড চাটনি খেতে হবে কিন্তু পুরোটা। খাবো রে বাবা, খাবো, প্রচন্ড ঝাল। আর তুই এমনিতেও পারবি না, আমার তো এই বড়টাই খাওয়া হয়ে যাচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে পানিশমেন্টটা কে পাবে বলো? পানিশমেন্টে যে আছে না, তুই ঝালটা উঠে পড়ে শেষ করবি বলে লেগে গেছিস। পরে মিষ্টি খাবো। ফ্যান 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 চালাও। ফ্যান চালানো যাবে না, ওটা সরতে নেই। হবে না ওগুলো। আমি পারছি না, একটু জল খাই। হ্যাঁ, জল খাচ্ছিস? হাততালি দিতে পারছি না। আচ্ছা, 1 ঢোক আর 2 ঢোকের তো কোনো ব্যাপার, পেনাল্টি নেই। না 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 না, এই এটা 30-30-60 হবে। দুবার খেয়েছি। 30 প্লিজ। পারছি যা, না, ছেড়ে দিলাম। পেনাল্টি। দেখো, এই যে তুমি খাও, না, তুমি আর তাকিয়ে তাকিয়ে। এই যে পেনাল্টি টাইম আমার। 30 সেকেন্ড বসে থাকবে। এ বসে আছি। পানিশমেন্টটা কে পাবে এখন বুঝতে পেরেছো তো? 21, এখানে হয়ে গেল। 26, 27, 28, 30 শেষ। আর একটু বস না। খাওয়া শুরু করে দিল। খুব ঝাল। পারছি না। আমি ধোয়াতে খাচ্ছি। তুই আস্তে আস্তে খা না। নেক্সট টাইম চ্যালেঞ্জে ফ্যান অন রাখবো। গরমের মধ্যে ঝাল খেয়ে ফ্যান এমনিতে পারছি না। কি কি সব রুল বানাও তুমি? হ্যাঁ, প্রচন্ড ঝাল বাবা। তুমি চাটনি খাচ্ছ না কিন্তু। খাবো তো, আমি চাটনিটা খেয়েছি। খাবো তো, তোর তো এখনো শেষ হয়নি। তোমার এই চাটনি আছে, এটাও খেতে হবে? আমি খাচ্ছি না। আমি ভেতরে চাটনি খেয়ে খেয়ে ঝালে পাচ্ছি না। তুই আরেকবার জল খা না। জল আছে তো? নেই নেই, লাগলে আরো এনে দেবো। খা। এই যে পনিরটা, পনির পাক। আমি একটু মিষ্টি খাই। পনির পাকটা এটাই ভালো লাগছে এখন। ঝাল লাগছে তাও কেন ঝাল খাচ্ছি? কারণ এটা শেষ করতে হবে তো।
চ্যালেঞ্জ তো নিয়ে ফেলেছি, কত করে হবে জানি না। জলটা খাবো? খাও না না খাবো না, খাবো না, খাবো না। তুমি ভাতটা খাও, তখন আমার খাওয়া হয়ে যাবে। আরে মুখের ভেতরটা ঝালে। তোর তো হয়ে আসলো। আসছে কেন? এই যে চাটনি শেষ। না ও বাবা, তোর এটাই লাস্ট? 1 2 3 4 5 6 কেমন করে খাচ্ছে ও? কেমন করে খাচ্ছে? ঠিক খেয়েছে তো? তোমরা দেখেছো? ওপাশ দিয়ে ফেলে দেয়নি তো? কিরা তুই ওপাশ দিয়ে ফেলেছিস? দিয়ে দেবো তো। আরে সব সমাজ শেষ। মুখাতে এইবার মজার ব্যাপার, ছাড়বো না আমি। এত খেয়েছি, এইবার আসছে এটা ওটা বাদ দিয়ে দে, পানিশমেন্ট। ওটা আজকে না। এই যে এই না কি এটা? না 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 আজকে না, আজকে না ওটা। আচ্ছা আমি বলি পানিশমেন্টে কি হবে। এই যে একটা কাঁচা লঙ্কা, দুটো, তুই খাবি? তিনটে, তুই খাবি? চারটে, ঝালে মরে যাচ্ছি। পাঁচটা। এটা ও, ভেজ মোমো, ও খাবে, এটা ও খাবে। পনির মোমো। দাঁড়াও দাঁড়াও বলছি, এটা ভেজ মোমোর জন্য, এটা পনির মোমোর জন্য, এটা পনির পাফের জন্য, ও খাবে। এটা হচ্ছে পেস্ট্রিটার জন্য, এটা হচ্ছে যে ঝাল চাটনির জন্য। দাঁড়া আমি একটা বড় বড় লঙ্কা নিই ঝাল চাটনির জন্য, একদম বড় লঙ্কা। ও খাবে, ও খাবে। হ্যাঁ, ওর ভালো এটা। লেগেছে তো? ও এটা খাবে। আমি কেমন করে খেলাম, পুরো মুখ জ্বলছে এখন। না রে না রে, এই শোন, 5টা বড্ড বেশি। এই যে 5টা, তুই হ্যাঁ তুই দুটো কর, দুটো কর। এখন কি হবে এখানে, আমি এই 5টা লঙ্কা একটা একটা করে দেব। আর যে হেরেছে, মানে আমি তো জিতেছি, যে হেরেছে তাকে আস্তে আস্তে চাবিয়ে চাবিয়ে এই 5টা লঙ্কা সবার সামনে খেতে হবে। এই যে এই 5টা লঙ্কা খেতে হবে রে, খেতে হবে রে, রে রে রে। দাঁড়াও এটা সামনে রাখি। তাই নাকি? এখন আমি 5টা লঙ্কা খাবো? এই যে হ্যাঁ, ও মা, এখন এই একটা একটা করে এখন স্টার্ট হবে। এই নাও। এ মা, এটা কি? না এটা হবে না, এই না না, এসে এসে এদিকে এসো। এই না না না, এই মা চলে গেল এই ইটিং জানে। আমি এত কষ্ট করে আমি এইরকম করে খেয়েছি সেই লাল চাটনি। আমি না খেলবো না, খেলবো না, যা। আচ্ছা
আচ্ছা আচ্ছা 1 মিনিট, হ্যাঁ এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। কারণ কি এখন গিয়ে আমি 5টা তো খাওয়াবোই খাওয়াবো, সেটা আমি ভিডিও করেই আনবো। হ্যাঁ কিন্তু তার আগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাহলে কিন্তু নোটিফিকেশনস পাওয়া যাবে না। আর টিল দেন আমি কিন্তু ধরেই আনবো পানিশমেন্টের জন্য। হ্যাঁ টিল দেন বাই।